বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমি বসে পড়েছি আমার ট্রাই কালেকশনের সাথে। আপনারা কি দেখতে চান? চলেন না কথা বাড়িয়ে আগানো যাক। এই দেখেন কাচুয়া, এই যে কাচুয়া একটা, আরেকটা ড্রেস, আরেকটা কাচুয়া, এই যে একটা চিড়ি আমার বাড়ির, আরেকটা এই যে পাপ্পি, আরেকটা এই যে ছুনছুনি, আরেকটা এই যে মাঙ্কি, আরেকটা এই যে হানি বানি, আরেকটা পাজেল, আরেকটা ছোট পাজেল, আরেকটা লায়ন টাইগার, এই যে আরেকটা ছোট, এই যে আরেকটা, এটার নাম কি বলেন তো? জানেন না তো? বলেন এটা কিউচি। আর এটা হলো লিটিল। এটা কি? লিটিল, লিটিল নাম। আরেকটা আমার চশমা, আরেকটা বানি। এই দেখেন, এটা শুধু পুতুলি না, এটা আমার হ্যান্ডব্যাগ। খুলে দেখা। কোথায় গেল টিনটা? দাঁড়ান, আপনাদের আমি ভিতরে সেখানেও দেখাই। খোলা যাচ্ছে না কেন? টাইট হয়েছে না? ওই খোলাও যাচ্ছে না রে বাবা, টাইট। এটা কেন? ধরো। এই যে ভিতরে এখানে দেখেন। এখন নেক্সট দেখেন, ঠিক আছে? এই যে এটা দেখিয়ে দিলাম, আবার যে রাখলাম। এই যে বিগ আমার টিভি, আমাকে দেখা যাচ্ছে না, বিগ টিভি। এটাও যাবো। এই দেখেন, এটা দেখা যাচ্ছে যদি আমি খেলি। দেখাও এখন সরাইয়া। এই দেখুন কত খেলনা। এই যে এই যে এই যে এই যে আরেকটা, আরেকটা যে